ডেলিভারি ফ্রি ঢাকা সিটির মধ্যে। আবার এই অফার কয়দিন থাকবে? এই অফারটা থাকবে একবার ঈদের দিন পর্যন্ত। ঈদের দিন পর্যন্ত থাকবে, অফারটা চেঞ্জ হবে ইনশাআল্লাহ। ভাই আমি জানি এসির দাম এই ঈদের পর একদম পুরো মাথা চাড়া দিয়ে উঠবে ভাই। জি, আবার বলতেছি, আবার যদি আমার যে কোম্পানি যদি এমআরপি বাড়ায় দেয়, আমরা যে পরিমাণ ডিসকাউন্টটা দিচ্ছি ওই পরিমাণ ডিসকাউন্টটা থাকবে। এমআরপি যদি বাড়তি হয়ে যায় তাহলে ওই বাড়তি দাম থেকে আপনারা ডিসকাউন্টটা পাবেন। এটা আসলে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের নিয়ে চলে আসছি হচ্ছে গ্রে এসির গোডাউনে। হ্যাঁ, আজকে গ্রে এসি দেন ভরা ভরা 150 এসি নিয়ে বসে আছে। আর এটা কিন্তু মানে অপরিচিত কেউ না, এটা কিন্তু পরিচিত একটা মুখ, সময় প্রয়াসের রুবেল ভাই। ভাই সময় প্রয়াস তো এসি দিয়ে ভরে ফেলাইছে ভাই, কি অবস্থা বলেন তো? জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অবস্থা হলো, যেহেতু আমরা নিউজ পাইছি বাংলা 2024 সালে ওয়ার্ল্ড ব্যাপী সর্বোচ্চ গরম পড়বে। আচ্ছা, এই জন্য এখন রোজার মাসে আমরা গ্রি এসিতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই পরিমাণ ডিসকাউন্ট কোথাও পাবেন না। হিউজ একটা স্টক উঠাইছেন ভাই। স্টক উঠাইছি এই কারণে আমরা এই পরিমাণ ডিসকাউন্ট দিতে পারবো। ভাই এটা কি একই মডেল নাকি হচ্ছে 1 টন 1.5 টন 2 টন পাবো? সবগুলাই আছে। তাছাড়া ইন্ডাস্ট্রিয়াল যে এসি গুলো 4 টন 5 টন 6 টন ওরা যদি নিতে চান ওগুলো আমাদের কাছে अवेलेबल আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আর গ্রি এসিতে থাকবে একদম ধামাকা অফার। আজকে ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে আপনি ঠকবেন না। আর চেষ্টা করবেন আমাদের যে ভিডিওগুলো আছে ওগুলো অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে আমি আপনাকে বলি, আপনার যে পরিচিত লোক আছে আপনি শেয়ার করলে আপনি ফেসবুকে করবেন, হোয়াটসঅ্যাপে করবেন, অথবা ইনস্টাগ্রামে করবেন। এগুলা আপনি শেয়ার করলে আপনার যে রিলেটিভ আত্মীয় স্বজন আছে তারা কিন্তু আপনার ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনে দাম দিয়ে কিনতেছে, তারা ঠকতেছে অল্টারনেটিভ। আচ্ছা, আপনি যেহেতু আজকে এই ভিডিওটা দেখতেছেন, ক্লিক করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আপনার রিলেটিভরা না ঠকে, এখন চিপ রেটে ইলেকট্রনিক্স পণ্য কিনতে পারে। ওকে, সো ভাই আজকে কোন কোন প্রোডাক্ট দেখাবেন? কত টন? এটা 1 টনেরটা বলবেন নাকি প্রথমে 2 টন বলবেন? আজকে 1 টন 1.5 টন 2 টন সবগুলো এসি দেখাবো, এবং সবগুলো এসি থাকবে ধামাকা, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট। গ্রি এসি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। বাংলাদেশে সবচেয়ে বেশি বিক্রি হয় গ্রি এসি। 1 টনের এসি দেখাবো, প্রাইসগুলো বলে দিব আজকে, যে ভিডিওটি আমি লং করবো না। আর এসি কেনার পূর্বে অবশ্যই আপনার রুমটা মাপবেন যাতে করে আপনি সঠিক এসিটা নিতে পারেন। আচ্ছা, এটার জন্য ভাই কার কাছে যাবে এই রুম মাপার জন্য? এই জন্য তো একদম আজকে আমি আছি তো ভাই, আমি শিখিয়ে দেবো। আচ্ছা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনার জন্য কোন এসিটা বেস্ট হবে আমি ইনশাআল্লাহ বলে দিব, আমার ক্ষুদ্র নলেজে যতটুকু বুঝি আর কি। ঠিক আছে? আচ্ছা, ওকে। অবশ্যই এটা সঠিক পরিমাপ অনুযায়ী এসি যদি না কিনেন আপনার 2-3টা ক্ষতি হয়ে যেতে পারে। 1 নাম্বার, আপনার ওয়ারেন্টি কার্ডটা ক্যান্সেল হয়ে যেতে পারে, ওয়ারেন্টি ক্যান্সেল। 2 নাম্বার হচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন আপনার যে ওয়ারেন্টি হচ্ছে এসি ব্লাস্ট করতেছে, আগুন ধরে যাচ্ছে। শুধুমাত্র আপনি সঠিক পরিমাপ অনুযায়ী আপনার মেজারমেন্ট না করে এমনিতে এসি কিনে ফেলছেন, এই কারণে এই সমস্যাগুলো হয়। তো অবশ্যই আজকের ভিডিওটা যারা দেখছেন আপনারা এই নিউজটা অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন। সঠিক পরিমাপ অনুযায়ী অবশ্যই এসি কিনবেন। এসি এর পরিমাপ করার যে রুমের দৈর্ঘ্য মাপবেন, কয় ফিট হয় দেখবেন, এবং প্রস্থ মাপবেন। দৈর্ঘ্য প্রস্থ দুটো মাপবেন, মেপে গুণ করে দিবেন। যেমন আপনাদের দৈর্ঘ্য যদি হয় 10 স্কয়ার ফিট এবং প্রস্থ যদি হয় 12 স্কয়ার ফিট, তাহলে আপনার রুমটা 120 স্কয়ার ফিট। 1 টনের এসি হয় 100 থেকে 110 স্কয়ার ফিটের জন্য পারফেক্ট। 1 টনের এসির নন ইনভার্টারের প্রাইসটা বলি। নন ইনভার্টারের এমআরপি হচ্ছে 51,000 টাকা। আমরা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে আপনার রোজা উপলক্ষে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 43,300 টাকা। 43,300 টাকা 1 টনেরটা নরমালটা। সারা বাংলাদেশে টেকনাম থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নদীর কিনারা অথবা পাহাড়ে চূড়া যেখানে থাকেন ডেলিভারি ফ্রি থাকে। ওকে, আর ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, আবার বলি ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, এবং ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আপনার ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। ওকে, এইবার হচ্ছে 1 টন ইনভার্টার প্রাইস। 1 টন ইনভার্টার প্রাইস হচ্ছে 58,500। আমরা এটাতেও 15% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 49,700 টাকা। 49,700 টাকা। ওকে ভাই, এরপর হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়গুলো বলে দেই। নন ইনভার্টারের যে এসিগুলো আছে এগুলো হচ্ছে আপনার কম্প্রেসার গ্যারান্টি 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর। এবং ইনভার্টার যেগুলো ইনভার্টার সিরিজের ওগুলো হচ্ছে আপনার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর। তা অবশ্যই আপনারা যদি বাজেট ভালো হয় ইনভার্টার কেনার চেষ্টা করবেন, কারণ যেহেতু এটার গ্যারান্টি ওয়ারেন্টি ডাবল, প্লাস আপনার বিদ্যুৎ বিল খুব কম আসবে। ধরেন আপনার 2 বছরের যে কারেন্ট বিল আসবে নন ইনভার্টারে, ওই পরিমাণ টাকা দিয়ে কিন্তু আপনি একটা এসি কিনতে পারবেন। আচ্ছা, অবশ্যই এটা কারণ ইনভার্টারে 55% বিদ্যুৎ সাশ্রয়, কারণ বিদ্যুতের বিল কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, সামনে নাকি আবারও বাড়বে। এই জন্য ইনভার্টার কিনলে আপনার সাশ্রয় হবে। এবার আসি আমরা 1.5 টন, যেটা সবচেয়ে বেশি বিক্রি হয় 1.5 টন এসি। 1.5 টন নরমালটা কত ভাই? 1.5 টন এসি লাগবে হলো 100 থেকে 150 থেকে 160 স্কয়ার ফিট। এর উপর হলে আপনি 2 টন কিনবেন। মানে এই মেজারমেন্ট অনুযায়ী যদি আপনি এসি কিনেন তাহলে আপনি মানে আপনার ফ্যামিলি কিন্তু সেফ থাকবে, একদম মানে ব্লাস্ট হবে না, আগুন লাগবে না, এরকম কোনো প্রবলেমই হবে না, ওয়ারেন্টিও নষ্ট হবে না। জি জি।
আপনি কেন শুধু শুধু টাকা দিয়ে প্যারা কিনবেন, টেনশন কিনবেন, এখন এটাই টেনশনের মধ্যে থাকবেন। দ্যাট তো নন ইনভার্টারের এমআরপি প্রাইস হচ্ছে ৬৬,৬০০। ২-৩টা সিরিজের হয়, সবগুলো সিরিজের আমাদের আছে। এটা যেগুলো পপুলার ওগুলার এমআরপি থেকে আমি ডিসকাউন্টটা দিচ্ছি। ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ৫৬,৬০০ টাকা। মাত্র ৫৬,৬০০ টাকা। এবং ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। আর সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন, প্লাস হচ্ছে আপনার এই যে পাইপ পেয়ে যাবেন, 2টা 100% কভার কন্ডেন্সারের পাইপ পেয়ে যাবেন। আচ্ছা, যে এটা হলে কভার কন্ডেন্সার হওয়ার কারণে কিন্তু আপনার পাইপ লিক হবে না, এসিতে আচ্ছা, গ্যাস কখনোই লিক হবে না। জি জি, আপনার যে গ্যাস বারবার রিচার্জ করা লাগবে না। আচ্ছা, যেগুলাতে অ্যালুমিনিয়াম ইউজ করা হয় ওগুলাতে কিন্তু আপনার দেখা যায় কিছুদিন পরেই যেগুলো ওয়ারেন্টি শেষ হলে কিন্তু আপনার গ্যাস রিচার্জ করা লাগে। এখন আসে আপনার দ্যাটটন ইনভার্টারের প্রাইস, খুবই চমৎকার একটা, এই যে গ্লোরি পেয়ে যাবেন, আর একটা আছে আপনার ম্যাট, দুইটাই আপনার আমাদের কাছে রয়েছে। ওটা ওয়াইফাই কিন্তু, ওকে, এটা কিন্তু ওয়াইফাই। এটা আমার হচ্ছে ৭৯,৩৯০ 300 ওটা এমআরপি হচ্ছে ৭৯,৩৯০ টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ৬৭,৫০০ টাকা। মাত্র ৬৭,৫০০ টাকা। ৬৭,৫০০ ওয়াইফাই কিন্তু। আর এগুলা হচ্ছে আপনার প্লাজমা সিরিজ, ঠিক আছে? প্লাজমা সিরিজ মানে যাদের যে এজমার সমস্যা আছে অথবা কফ জমে যায় এসিতে থাকলে, তারা কিন্তু বিশেষ গ্রি এসি গুলা কিনলে কিন্তু আপনার এই ধরনের সমস্যা থেকে আপনার সমস্যা হবে না। আচ্ছা, মানে এগুলা থেকে সেফ থাকবেন। ওকে, এরপর আছে আমাদের 2 টনের এসি। 2 টনের এসি গুলো দেখেন, যে 2 টনের এসি কিন্তু अवेलेबल রয়েছে, দেখেন 2 টনের ওকে, এটা দেখেন, এই 2 টনের এসি আমাদের अवेलेबल আছে, সবগুলা মডেলেরই আছে। আবার 2 টনের নন ইনভার্টারের প্রাইস হচ্ছে ৮১,৯০০ টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ৬৯,৬০০ টাকা। আচ্ছা, ৬৯,৬০০ টাকা 2 টনের নন ইনভার্টার এসি। আচ্ছা, আর ইনভার্টারটা দাদা? ইনভার্টার হচ্ছে ৯৩,৩৯০। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ৭৯,৪০০ টাকা। ৭৯,৪০০ টাকা, এবং সারা বাংলাদেশে কিন্তু একদম ডেলিভারি ফ্রি। ঢাকা সিটির মধ্যে আবার এই অফার কয়দিন থাকবে? এই অফারটা থাকবে একবার ঈদের দিন পর্যন্ত। ঈদের দিন পর্যন্ত থাকবে, অফারটা চেঞ্জ হবে ইনশাআল্লাহ। ভাই আমি জানি এসির দাম এই ঈদের পর একদম পুরো মাথা চাড়া দিয়ে উঠবে ভাই। জি, আবার বলতেছি, আবার যদি আমার যে কোম্পানি যদি এমআরপি বাড়ায় দেয়, আমরা যে পরিমাণ ডিসকাউন্টটা দিচ্ছি ওই পরিমাণ ডিসকাউন্টটা থাকবে। কিন্তু এমআরপি যদি বাড়তি হয়ে যায়, তাহলে ওই বাড়তি দাম থেকে আপনারা ডিসকাউন্টটা পাবেন। এটা আসলে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের এসি পাইকারি হোলস করি তো, আসে যায়। আচ্ছা, ভাইয়া কিন্তু আসলে এই গ্রে এসিটা, হ্যাঁ, এইটা কিন্তু একদম হোলসেলার, বাট আমার রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা করা। আসলে এইটা পুরো হোলসেলে যাচ্ছে। ভাইয়া হচ্ছে গ্রে, আর হচ্ছে ভাইয়াকে প্রথমে ভীষণে ছিল, এখন অল্টন নিছে, গ্রেও আছে, তারপর হচ্ছে এই যে নোভা টিভিও আছে। আপনারা যেইটা লাগবে, আপনার ইলেকট্রনিক্সের আপনার যেইটা লাগবে, আপনি সময় প্রয়াসের সাথে যোগাযোগ করেন, আমাদের রুবেল ভাই ইনশাল্লাহ অ্যারেঞ্জ করে দেবে। কি ভাই, আমি কিন্তু আপনার কথা বলে দিলাম। জি ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সো ভাই, এরপরে কি আর কোনো মডেল আছে, বা হচ্ছে ওই যে 2 টন 3 টন ওইগুলা কিভাবে অর্ডার করবে? যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কতদিন লাগবে এটা দিতে আপনার? অর্ডার করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে দিয়ে দেব ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এটা কিন্তু পাইকারি, হ্যাঁ, এটা কিন্তু পাইকারি রেট বলা হয়েছে। আপনি কিন্তু দোকানে এর থেকে বেশি দামে পাবেন। সো আপনারা যারা পাইকারি রেটে সিঙ্গেল প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন সময় পেয়ে আসে, আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রুবেল ভাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রোজা রাখবেন, দোয়া করবেন আমাদের জন্য।